আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফাতেমা সিজা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকালে একটু মাইলো খাবো, আর মাইলোর সাথে একটু দুধ মিশিয়ে তারপরে খাবো। মাইলো বানালাম। আর সকালের আজকের নাস্তা বিরিয়ানি। তো আম্মু বিরিয়ানি রান্না করবে, তার জন্য মুরগির মাংসটা কষিয়ে রেখেছে আগেই। আর এই যে বিরিয়ানি রান্না করা শেষ। তো এখন আমরা খেতে এসেছি, তো বিরিয়ানি খাবো। আর আজকের গরু মাংস কিভাবে আমরা অনেক দিন ফ্রিজে রেখে দিতে পারি, এটা আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে আমরা এটা করি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে কয়জনে করে জানি না, কিন্তু আমরা এভাবে করে রেখে দিই। অনেক দিন আপনারা রেখে খেতে পারবেন। আর এটা কিভাবে খাই সেটাও বলবো। তো এই যে কলা এনেছিল, কলা আর নাস্তা টাস্তা করার পরে প্রায় অনেকক্ষণ পরে আপেল খাবো। তো আপেল কেটে নিলাম। তো আপেলটা খাবো। ইদানিং এই একটু ভিডিওগুলো, আজকের ভিডিওটা একদম ছোট করে করেছি, কারণ বড় করে করি নাই। এই যে মুরগির কিচিরমিচির আওয়াজ কিন্তু অনেক ভালো লাগে। তো মুরগিগুলা এনেছে আরমান, অনেকেই জানেন, অনেক ভালো লাগে, কারণ খুব সুন্দর মায়া লাগে ওদেরকে। এই যে দেখতে পারতেছেন, ওরা ফার্স্টে একটু ভয় পায়, পরে কিন্তু ঠিক হয়ে যায়। দেখতে দেখতে ওদেরকে খুবই ভালো লাগে, আমার কাছে খুব মায়া লাগে দেখতে। খুব সুন্দর আওয়াজ করে। এখন থেকে প্রতিদিনই ওরা যতদিন আমার বাসায় আছে অতদিনই আপনারা দেখবেন ওদেরকে, আশা করি। কারণ ওদেরকে আমার সবসময় ঘুম থেকে উঠে তারপরে ঘুমাতে যাওয়ার আগে সবসময় ওদেরকে দেখে তারপরে ঘুমাতে যাই। রাতে উঠলেও দেখতে যাই যে ওদের কি অবস্থা, ঠিক আছে কি না। বারান্দায় রাখা হয়, পরে রাত্রে একটা বলের মধ্যে রাখি, দিনের বেলা এমনিতেই খোলা থাকে। এই যে দেখতে পারতেছেন কি পরিমাণ দৌড়াচ্ছে। আমি চলে আসতেছি, আমার সাথে সাথে চলে আসবে। এই যে দেখেন কিভাবে চলে আসতেছে আমার সাথে সাথে। পরে আমি দরজায় আটকাতে পারছি না, দৌড়ায় চলে আসে, কারণ দরজা চিপাই পড়লে তো আবার মারা যাবে। তো সেই জন্য চলে আসতেছে। তারপরও দেখতেছি একটু পর পর। এই যে পরে বসে কাছ থেকে ভিডিও করলাম। দেখেন আমার মুরগিগুলা কিন্তু কেমন লাগে অবশ্যই জানাবেন, কতটা সুন্দর লাগছে। তো ওই যে গরু মাংসের কথা বলেছিলাম, তো কিভাবে যে গরু মাংসটা মাংসের পিসগুলো বড় বড় করে কাটবো। কেটে আপনার হালকা মশলা দিয়ে, বেশি না, কম মশলা দিয়ে এটা কষাবো আমরা এই মাংসটা। এই যে এভাবে মশলা দিয়ে আজকে কষিয়ে রেখে দিব, আবার কালকে আবার একটু কষাবো। এটা মানে একদম পুরা মাংসটা একদম পুরা কালো হয়ে যাবে। এই যে দেখেন প্রতিদিন আস্তে আস্তে একটু একটু করে জাল দিয়ে দিয়ে মাংসটা একদম পুরা চিমে গেছে। তারপর এই যে দেখেন মাংসর কালারটা কেমন চলে আসছে, আস্তে আস্তে একদম কালো হয়ে যাবে। তো এই মাংসটা ফ্রিজে আমরা রেখে দিব এভাবেই কালো করে একদম। এই যে দেখেন কীরকম হয়েছে, এভাবে আমরা ফ্রিজে রেখে দিব। তো এটা আমরা কিভাবে খাই বা রান্না করি পরে একদিন শেয়ার করব। আর এইভাবে ফ্রিজে রেখে দেবে। এটা যদি ফ্রিজে অনেক দিন রাখা হয় মাংসটা গন্ধ হয় না, খুব ভালো থাকে, খেতেও ভালো লাগে। এটাকে আপনার শুকনা মাংস বলি। তো এই যে দুপুরের খাবার আজকে পটল আলু দিয়ে রান্না করা হয়েছে। সরি, পটল না, কাঁকরোল। তো আমি ভাত নিয়েছি, ভাত খাবো। তো ভাতটা খেয়ে বিকালে খাবো শ্যামাই। আম্মু শ্যামাই রান্না করেছে, আর অনেকদিন বলছে শ্যামাই খাবে। তো এই যে বিকালের নাস্তা শ্যামাই ছিল। হঠাৎ আমার কাশি চলে আসছে, কেউ কিছু মনে করবেন না। গলার আওয়াজটা কেমন হয়ে গেছে, তাই না? তো এই যে আমাদের নাস্তা খাওয়ার পরে আমি একটু নিয়ে নিব নিজের জন্য, তো আমিও খাবো। আর শ্যামাইয়ের মধ্যে কিন্তু দুধটা বেশি হলে বেশি ভালো লাগে। তো আমি একটু দুধ বেশি দিয়ে নিয়েছি, কারণ দুধটা বেশি না হলে ভালো লাগে না। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো ধন্যবাদ, আর যারা করেন নাই প্লিজ করে ফেলবেন। আর এটা ছিল আমাদের রাতে এটা লেবু টক আর ডিম ভাজি। ভালোই লাগে এগুলো দিয়ে খেতে মাঝে মাঝে।
আর হচ্ছে এই যে পটলের ইয়ার সরি পটল না কাঁকরোল ছিল যে এই তরকারিটা, আর হচ্ছে একটু শুটকি ছিল, শুটকি রান্না করা ছিল। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।